জয় মনসা দেবীর জয় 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 মনসা দেবীর জয় জয় মা মনসা দেবীর জয়। পূজা করি মা তোমার চরণে জয় জয় মনসা দেবীর জয় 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 মনসা দেবীর জয়। জয় জয় মা বিশ্বেশ্বরীর জয় জয়। জয় শুভ শব্দ, জয় ভবানীর জয়, জয় শুভ শব্দ। একই আমার গোপাল মন্দির আগে শুনতে পাই শঙ্কের ধ্বনি হলো ধ্বনি, ঢাকের বাজনা আকাশের বাজনা। তাই সর্ব দাসী জয় জয় মা জয় সনকাকে একবার দেখে দেখি। সনকা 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 তবে চরণে প্রণাম হইব। থাক থাক আশীর্বাদ করি। সনকা গো, বলো তুমি পুজোয় বসেছিলে তাই না? নিত্যদিনের ন্যায় আজ আমি পুজোয় বসেছি। বাবা বাবা, পুজো যখন তুমি বসেছ কিন্তু পুজো থেকে উঠতে নেই গো। কেন? হ্যাঁ, অমঙ্গল হয়। তুমি জানো বলো বলো বলো। সে কোনো যেমন তেমন দেবী নয়, এক নতুন দেবীর আবির্ভাব হয়েছে জানো? তুমি পূর্বে যে কাজ করেছিলে না আমায়, হ্যাঁ, যে এই গোপাল মন্দিরে কার পুজো করছো, কাকে করছো তুমি? সে কোনো নতুন দেবীর আবির্ভাব হয়েছে। নতুন দেবীর আবির্ভাব? পুজো করলে মনের আশা পূরণ হয়। বাবা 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 বাবা। শোনাবো, আমরা দুজনে যুগল মিলে সেই দেবীকে পুজো করি। চলো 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 চলো। চলো। দাও হস্তে পুষ্প দাও। সনকা, বলো। তুমি যে নতুন দেবীর পুজো করছো, হ্যাঁ, তার ঘর স্থাপন করেছো, সত্যি বলেছো। কিন্তু তার তো কোনো প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি না। প্রতিছবি দেখতে পাচ্ছি না? না না না, জানো সেই মায়ের এক এক করে তিনটি নাম গো। সেই নতুন দেবীর এক এক করে তিনখানি নাম। বাবা বাবা, কি একই নাম বলো? তুমি সবল করবে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলবো তো। বলো বলো। জয় জয় মা মনসার জয়। সনকা, আরেকটি কি নাম রয়েছে জানো তুমি? মা বিশ্বহরি। সনকা, আরেকটি কি নাম রয়েছে জানো তুমি? কি? মা পদ্মাবতী। সনকা! কি বললে? শুনলে তুমি?
পুজো করছো আমার এই গোপাল মন্দির তোমার তো আস্পর্ধা কনকা বলো তুমি যে দেবীর ঘট আনায়ন করেছো সত্যি তার বলছি বিসর্জন মন্ত্র জানো বুঝি না তো বিসর্জন মন্ত্র তো জানি না তুমি যেই দেবীর ঘর আনায়ন করেছ সেই দেবীর বিসর্জন মন্ত্র আমার জানা আছে আমার জানা আছে কিন্তু এসো না একবার জীবন মিলে দুজনে পুজো দেব পুজো করে কানে বাড়ি ছলনা করে এসেছি তোমার এই রাজপ্রাসাদে তোকে পুজো দেব তোর পুজো দেব তোর পুজো মায়ের বর্তন ভেঙে দিলে এই যে বড় মঙ্গল হয়ে যাবে আমি কি তুমি জানতে চাও শিবের নন্দিনী মাতাল বাসিনী অষ্টনাগের চরণী মনসাই আমার ছলনা করে এসেছি আমার এই রাজপ্রাসাদে আমার মহারানী সনগর হাত দিয়ে পুজো দিয়েছি তখন আমি একবার সম্মুখ পেতাম ওই মস্তখান আমি লাচিয়ে ঘুরে এখনো সময় নেই ভার যদি প্রাণে বাঁচতে চাও চম্পক বাসীদের বাঁচাতে চাও তবে মা বলে আমার চরণে তোকে মা বলবো সামান্য সেই জোয়ার বেদিনী হয়ে তোকে আমি মা বলবো তুমি সামান্য মানব আমি দেবী মনসা এভাবে তুমি আমাকে অপমান করতে পারো না তুমি কি চাও না দেশের মঙ্গল চাও নাকি তুমি দশের মঙ্গল চাও নাকি তোমার সরকারে যে হস্তে পুজো আমি ঠিক সরবারে সেই হস্তে পুজো গুলো যেই হাতে পুজো তুমি দেব সরপানি সেই হাতে পুজো দেবে তুমি মনসা আমার এই শরীরে রক্ত হইয়া আছে আমি কখনো পুজো দেব না আমার পুজো
তোমার নামে পুষ্পদা। তুমি হবে আমার প্রথম পূজারী। বললাম প্রতিজ্ঞা চঞ্চল হও। চলে যাচ্ছি যতদিন আমি তোমার হাতে। আমি আমার আত্মচরণে পুষ্পাঞ্জলি না পেয়েছি সদা সর্বদাই আমি থাকবো তোমার পথ পূজাতে। বারবার করে আমায় বলেছিল সেই দেবীর কাছে যাতে অপমান না হয়। আজ তুমি অপমান করে দাঁড়িয়ে করো। তুমি আমার অবাক হয়ে তুমি এই গোসলে কানের পুজো করেছো আমার এই রাজপথে। তোমার নিজের শাস্তি মেনে নিতে হবে। তুমি যাবে মঞ্জুরিয়ার ঘাটে, সূর্যের ঘাটে স্নান করে তবে আমি ফিরে আসবো আমার রাজপথে। আজকে তোমার এই মুখ ওখানে দর্শন করাবে না বলে। কি বলছে তুমি? কি বললে তুমি? সনাতন প্রবাসীগণ, আমার এই চম্পকনগরে কোন ঘরে মনসা পুজোর হবে না। এই চাঁদ সৌদাগরের আদেশ মনসা মিত্রহীন চাঁদ সৌদাগর